এটা হচ্ছে হিরো গাড়ির ইঞ্জিন অয়েল সেল। হিরো, এটা সিআরএলএফ কোম্পানি, পাকিস্তানের একটা কোম্পানি, বেশ ভালো আর কি। এটার ইঞ্জিন অয়েল সেল। তো যাই হোক, এটার প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 17-29-5। এই যে 17-29-5, এটা হচ্ছে সেলফ প্রিমিয়ামের অয়েল সেল। তারপরে যেটা দেখতে পাচ্ছি হচ্ছে 18-9-30-5। এই যে 18, খুব খেয়াল করুন কাছ থেকে, 18-9-30-5। হ্যাঁ, এটা সেলফের প্রিমিয়ামের সামনের অয়েল সেল। তারপরে যেটা ছোট্ট যে অয়েল সেলটা, একদম ছোট্ট, কাছ থেকে একটু জুম করে দেখাই আর কি, এটা হচ্ছে 12-21-4। 12-21-4, এটা হচ্ছে 12-21-4। এটা হলো ক্লাস বাটির অয়েল সেল। ক্লাস বাটিল। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6-25-6-4। এই যে 6-25-6-4, এটা হচ্ছে 6-25, 6-25-6-4। এটা হচ্ছে আপনার কানেক্টিং অয়েল সেল। আর এটা হচ্ছে হলো 14, এই যে 14-24-5, 14-24-5, এটা হচ্ছে আপনার কিকার অয়েল সেল। আর সর্বশেষ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 11.5-24-10। 11.5 ঠিক না, ওটা 6, 11.6-24-10, 11.6-24-10। এইখানে 6টি অয়েল সেল আছে, অর্থাৎ আপনার 80 হিরো, হ্যাঁ, বিভিন্ন গাড়িতে যারা 80-র মধ্যে আপনার বিভিন্ন রকম 80 রয়েছে, চায়না, পাকিস্তানি, রানার 80, এগুলো গাড়িতে এই অয়েল সেলগুলো সাধারণত লেগে থাকে, সবসময় আমরা সচরাচর পাই।